বাড়ির যাইতেছিলাম, পরে যাওয়ার মধ্যে দিই পথের মধ্যে এই যে দেখেন ড্রেনটা মাছ নামতেছে, পানি নামতেছে যে এই পানির মধ্যে এই মাছ উজায় উঠছি। তো লাড়ি মাছ দেখে আমি তাড়াতাড়ি জুতো হইলাম নেমে পড়ছি, ধরতাম, এই যে ধরলাম দেখেন পানি আইতেছে এই দিকটা, এই যে পানি আইতেছে, যে নামতেছে এই পানি দইরে মাছ নিচে থেকে উঠছে পুকুর থেকে, পুকুর আছে পাশে ওই পুকুর থেকে মাছটা নিয়ত করলাম যে যদি থুইয়া সামনে যেহেতু ড্রেনের দ্বারা নামতেছে পানিটা, তো সামনে গিয়া দিই সামনে নি মাছ টাছ আরও ফাইতাম পারি। তো ফলির লেগে থোয়ার লাগে অনেকটা ফলি খুঁজতেছি যে এনে দিই এক ময়লা ফলি, এটা তো হইতো না, এটা একবার বেশি কাদা নষ্ট দেখি এনে থুয়ে দিই, থুয়ে একটু সামনে দিই মাছটা নিয়ে মাছ নিয়ে পাই। তো আয়া দিই এই সাইডে দিই একটা হিং মাছটাও মানে উজাইছি মেঘের পানি, তো মানে যখন মেঘ নামছে তখন তো অনেক ধরনের মাছই উজা, আসলে লাড়ি মাছ, কই মাছ, শিং মাছ, এই মাছগুলোই উজা বেশি, যারা গ্রাম এলাকায় থাকেন আপনারা জানেন। তো এনে আয় দিয়ে হিং মাছ উজাইতেছে, পানি নামতেছে, পানির মধ্যে হিং মাছ উজাইছে। তো সব তো অনেক বড় বড় হিং মাছ, তো এগুলা এই লগে জার্মানির এগুলা গাতা আছে, তো এই গাতাতে এই মাছ উজা প্রায় দিন, অনেক দিন আমি এখান থেকে ধরছি। চালা করে তো গালা দিলে তো অবস্থা খারাপ হইব। বন্ধুরা যারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা যারা মাছ ধরার ভিডিও পছন্দ করেন, আমরা আমাদের এই চ্যানেলে সবসময় মাছ ধরার ভিডিও দিয়ে থাকি, আপলোড করে থাকি। তো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভাই কত বড়টা, আধা ঘন্টা লাগতেছে এটা হেনস তুই করতেছে। কি করতাম, উফ বাবা দিব গালা, এই যে তুলেছি কত বড় ঝিলাড়ি মাছটা থুইছিল, দেখি আরো আছে কিনা, এখানে ড্রেন আরো নামতেছে কিনা। আরেকটা পাইলাম, কালা মাছ, কালা লাড়ি, তিন মাছ পেলাম। কোথেকে আইলো এই মাছগুলা, দেখি আরো নিয়ে আছে, এগুলো না তো থাকতে পারে। দুইটা হয়েছে, আরেকটা এটা কই থিতাম, এটা কই থিতাম, থাকে না থাক কই। ওরে শিং মাছ, দোষী মামু ছাড়তাম না, গালা খাইলে খাইছি। শিং মাছটা, লাড়ি মাছটা, এই শিং মাছটি দেখার ভালো লাগে না, একটা কিছু পাইলে ভালোই তো, কই কি পাইম। এই যে একটা পলি এখানে আছে, একটা পলি আছে, পলির মধ্যে বইরা লাই মাছটি। ওরে ভাই তো কষ্ট করে ধরছি, মাছ কি যাওয়া লাগিয়া
ওই কষ্ট হয়েছে তার অনেক পথ। শিং মাছ, শিং